ইনশাল্লাহ ভাইজান এটা হচ্ছে ম্যাক্স গাড়ির সেলফ, বোঝা গেল। তাই এই গাড়িটা আমি তোমাদের প্র্যাকটিক্যালে দেখাতে পারিনি যে গাড়ির সেলফ মারলে কী হচ্ছে, তা তোমাদের আমি ডাইরেক্ট লাইভ দেখাচ্ছি ভাইজান। এই সেলফটা আমি খুলিছি এক্ষুনি মাত্র, বুঝলে, সে টাইম হয়ে ওঠেনি। এই গাড়িটা এ দেখো ডাইরেক্ট পেনিয়াম যেটা ঢুকে থাকবে ওই সাইড, পেনিয়ামটা কিন্তু একদম ডাইরেক্ট বাইরে বেরিয়ে আসে। দেখো ওইখানে যখন সেলফ মারছে না, গ্যাঁ গ্যাঁ করে টানছে, বুঝলে। তা আমি সেই সময় ভিডিওটা করতে পারিনি ভাইজান, করলে ইনশাল্লাহ তোমাদের বুঝতে ভালো হতো। তা সেলফটা খুলে তোমাদের দেখাচ্ছি কেসটা কি। ওকে ভাইজান, এ দেখো এটা কিন্তু ম্যাক্স, নিউ জেনারেশন যে ম্যাক্সগুলো না, তার কিন্তু সেলফেই। তো সেলফটা খুলে তোমাদের দেখাই কি হয়েছে। তা ইনশাল্লাহ ভাই সাহেব সেলফ কিন্তু আমি খুলে ফেলিছি। এ দেখো কেসটা দেখো এর, তোমরা তো বলো গাড়ির কেসটা দেখো। এর কিন্তু টোটাল লক আউট হয়ে গিয়েছে। ওই গানের সেলফ যখন মারছে না, গ্যাঁগু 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 করছে, বুঝলেন, এক চান্সে, কারণ সেলফের তো লক ছাড়িয়ে গিয়েছে। ওই গানের সেলফ এখানে এটকে আছে ভাইজান, সেলফের যেটা পাচ্ছি আমরা। তো সেলফটা ফুল খুলে নেই, বুঝলে, কারণ টোটাল চেক আপ করে দেয়। ইনশাল্লাহ ভাইজান সেলফ কিন্তু খুলে ফেলেছি। খুলে তোমাদের যেটা দেখাচ্ছিলাম, এর যত কাল সত্তরেই এই লক ভেঙে গিয়েছিল। লক ভেঙে যখন গিয়েছে তখন কিন্তু তোমার এই পেনিয়াম থেকে সেলফ বেরিয়ে গিয়েছে, বুঝতে পেরেছেন। এই যে লক, তখন এই সেলফের পেনিয়াম ফুল বেরিয়ে গিয়েছে, তখন কিন্তু গাড়ি আর সেলফ নেবে না। একটা জিনিস ভালো করে বুঝবা, এই লক কিন্তু খুব ইম্পর্টেন্ট জিনিস, কারণ লক যখন সরে গিয়েছে না, পেনিয়াম ফুল এরকম চলে এসছে, কারণ তখন আর অটো সুইচ আর কাজ করছে না, বোঝা গেল। তাই যত গন্ডগোলে লক বাটি ভাইজান, আমি মনে করিলাম এর পেনিয়ামের এই দাঁতা দাঁতা চুরিয়ে ফেলেছে, কিন্তু না, ইনশাল্লাহ এর কিন্তু যেটা পাচ্ছি আমি সব ঠিক আছে। যত গন্ডগোল ভাইজান এই লক, তাই ইনশাল্লাহ লক সব সেট করে নেবো, নিয়ে তোমাদের গাড়িতে ইনশাল্লাহ লাগিয়ে স্টার্ট করে দেখো, কারণ এটা রাত্রি ভিডিও করছি কিন্তু ভাইজান তোমাদের জন্য, বুঝে গেল। তা ভাইজান ইনশাল্লাহ আমরা কিন্তু সেলফ ফুল কমপ্লিট করে ফেলেছি, বুঝলেন। তা সেলফের মেন হচ্ছে লক বাটি চেঞ্জ করে দিস ভাইজান। মেন কথা ভাইজান, আমাদের এখন খুব শর্ট টাইম, বুঝতে পেরেছেন, রমজান মাস তো ভাইজান, আমরা এখন তাড়ি উঠতে পারছি না। যে কাজ করবো ভাইজান তোমাদের দেখাবো সব বায়োডাটা, কিন্তু আমরা দেখাতে পারছি না। এবার গাড়িতে লাগিয়ে তোমাদের দেখাবো সেলফ নিচ্ছে কিনা, ওকে ভাইজান। তা ইনশাল্লাহ ভাইজান গাড়ি কিন্তু আমরা সব কমপ্লিট করেছি। এটা হচ্ছে ম্যাক্স CR4, বুঝা গেল। তাই এবার ভাইজান তোমাদের গাড়িটা সেলফ মেরে দেখাবো যে গাড়িটা কি স্টার্ট হচ্ছে কিনা, ওকে। কিন্তু আমি প্র্যাকটিক্যালে তোমাদের দেখাতে পারিনি, তা তোমাদের বোর্ডে নিয়ে গিয়ে দেখাই ভাইজান। দাঁড়া 1 মিনিট, এই দেখো এটা কিন্তু মাহিন্দ্রা, বুঝা গেল। তাই ইনশাল্লাহ গাড়িটার কেস দেখো, এ দেখো, ওকে। তো ইনশাল্লাহ আমরা সেল মারবো। এটা কিন্তু রাত্রির ভিডিও ভাইজান, তোমাদের যেটা বলছিলাম। তাও দেখো গাড়িটা সেল মেরে দেখায়, এই মারছে দেখো। গাড়ি কিন্তু ইনশাল্লাহ রক ভাই, এটা কিন্তু ম্যাগনেট সেল, বোঝা গেল। এ খুব কুইক স্টার্ট, যদি বলো কিরকম ভাইজান, এ মারতি যে টাইম, কারণ ম্যাগনেট সেল খুব কুইক স্টার্ট হয়। এটা বসের সেল। তা ভাইজান আর একবার বন্ধ করে মার, রাস্তায় গিয়ে বলবি আর একবার বন্ধ করে মার ভাইয়া, ইনশাল্লাহ আর একবার বন্ধ করে মার। দেখো আর একবার মারবে ভাইজান, শুধু মারতি যে টাইম মার ভাই, দেখো তো ইনশাল্লাহ মারতি যে টাইম তোমার সেলফ গাড়ি স্টার্ট, ইনশাল্লাহ গাড়ি কিন্তু রক, ওকে ভাইজান। তা খোদা হাফেজ, পরে কথা হবে।